কলেজ পেরিয়ে ইকোলজি আর ওয়াইল্ড লাইফ নিয়ে স্পেশালাইজেশন করার সময় থেকেই ফিল করেছিলাম ক্লাসে বসে পড়া সাবজেক্টই নয় এটা। এখন প্রতি বছর আমার ছাত্রদেরকে পড়ানোর সময় সেই ভুলটা আর করি না। হ্যাবিট্যাট কিংবা নিশ ওভারল্যাপ, ট্রপিক লেভেল থেকে এন্ডেমিক স্পিসিস, ইকোটোন থেকে এজ এফেক্ট, এই সবই বইয়ের পাতার খালি নিরস মুখস্থ করার জিনিস হয়ে থেকে যাবে যদি না পরিবেশকে চেনা যায়। ঝোপঝাড়ের পোকামাকড় থেকে প্রজাপতি, গাছের গায়ের কোনো এক অর্কিড থেকে হলুদ রঙা কোনো এক পাখি, এই সব কিছুকে ভালোবাসতে শেখাতে না পারলে ইকোলজি শেখানোর কোনো মানেই নেই। তাই ঝোপঝাড় জঙ্গলের টানে বেরিয়ে পড়ার সাথে সাথে কালেভদ্রে সুযোগ পেলে ওদেরকেও নিয়ে যাই, ঘুরতে নয় ক্লাস করতে। সারাদিন ধরে পাখি প্রজাপতি চেনানোর দায়িত্ব আমার, আর দিনের শেষে ভালো করে গুছিয়ে বসে তার ইন্ডেক্স বানানোর দায়িত্ব তোমাদের। হ্যাঁ, শেখানোর জন্য তো আমি আছি। এই বাচ্চাগুলোর মধ্যেই কেউ কেউ ভবিষ্যতে আবার পাগলের মতো পাখি প্রজাপতির পেছনে দৌড়ে বেড়াবে, আবার নতুন বাচ্চাদেরকে পাখি চেনাতে শেখাবে, পোকামাকড় গাছপালাকে ভালোবাসতে শেখাবে। দৌড়টা চলতেই থাকে, চলতেই থাকবে, খালি মশালটা হাত বদলের অপেক্ষা। পৃথিবীর কোনো সাবজেক্ট, কোনো বিষয়ই যেন শুধুমাত্র পরীক্ষার খাতায় নাম্বার পাওয়ার আরেকটি মাধ্যম হয়ে না থেকে যায়।